পৃথিবীর অজস্র মানুষকে আমি ঘৃণা করি, তাদের মতাদর্শ, জীবনবোধ ও কার্যক্রমের জন্য। কিন্তু প্রাণকে ঘৃণা করি না, কেননা তা অদৃশ্য থেকে উৎসারিত এক দৃশ্যমান স্রোত, যা এসব দর্শনবোধ দ্বারা পরিচালিত হয় না। বরং সে সেই অনন্যতা যা সময়ের মরুভূমিতে ক্যাকটাসের মতো উঠে আসে শূন্যতার গহীন শেখর থেকে। পৃথিবীর এই ঝানু ও উদীয়মান সমস্ত অপরাধের জন্য প্রথমে আমার নিজের দোষ খুঁজে বের করি আমি। অনেক ভেবে দেখেছি আমার অপরাধ মহাজগতের সমান, এবং অপূরণীয় সব ক্ষতির ক্রীড়ানক আমি। জানি অপরাধী এবং সেই অপরাধে নীরব থাকা মানুষ আসলে ভয়ঙ্করভাবে এক, তারা একে অপরের পরিপূরক। এই লাগামহীন বস্তু পূজার জন্য ভয়ঙ্করভাবে ঘৃণা করি আমাকে। মনে আছে, এক স্পোর্টস কারের জন্য আমি আমার মাকে বেচে দিয়েছিলাম বাজার নামক কসাইদের হাতে। স্পোর্টস কার কেনা উপলক্ষে যে রাত্রিভোজের আয়োজন করেছিলাম, ওখানে রংধনু রঙের পোশাকের ওয়েটাররা যে আমেরিকান স্টেক পরিবেশন করেছিল, তা থেকে আমার মায়ের মাংসের ঘ্রাণ আসছিল। ওটা কি আসলেই মায়ের মাংস ছিল? ছেলেবেলায় তার কোলের ভেতর শুয়ে পূর্ণিমার চাঁদ দেখতে দেখতে যা তার শরীর থেকে যা পেতাম, যেমন ছোট্ট কামিনী গাছ বসন্তের রাতে মাটি থেকে যে ঘ্রাণ পায়। জানি না সমুদ্র আমাকে গ্রহণ করবে কিনা, পা ভেজাতে দেবে কিনা তার স্রোতে, কেননা সামান্য এক ফোঁটা বিষে বিষাক্ত হয়ে যেতে পারে মহাসাগর। আমি কোনোভাবেই আর লুকাতে পারছি না নিজ হাতে তৈরি অন্ধকার, কেননা আকাশের প্রতিটি কোণায় যে জ্বলে উঠেছে নক্ষত্ররা। সমুদ্র আমাকে পরিত্যাগ করেছে শুধু আমাকে গ্রহণ করার জন্য। সে তো আর মেরে ফেলতে পারে না তার পেটের ভেতর শান্তিতে ঘুরে বেড়ানো মাছদের। আসলেই কি তারা সেই শান্তিতে আছে? আমি যে রাষ্ট্রে থাকি, তারা তাদের নিজ ছায়া থেকে সৃষ্ট শত্রুর ভয়ে সমুদ্রের তলদেশে পাঠিয়েছে ডুবোজাহাজ। এমন সতর্ক দৃষ্টিতে তারা ঘুরছে যেন স্বপ্ন নিজেকে দেখা মাত্রই তারা হত্যা করবে তাদের। নিজেরাই নিজেদের শত্রু হওয়া ছাড়া মানুষের আর কোনো মহৎ উদ্দেশ্য নেই এখন। আমি জানি না মানব সৃষ্ট দাবানলে পুড়ে মরে যাওয়া একটা ছোট্ট শিশুর অভিশাপ থেকে পৃথিবীর আগমনী মানব শিশুরা নিজেদেরকে আর উদ্ধার করতে পারবে কিনা। নিজেকে এত ঘৃণা করি যে অন্যরা আমাকে আর ঘৃণা করার সুযোগ পায় না, অথবা বলা যেতে পারে তারাও নিজেকে ঘৃণায় এতই ব্যস্ত যে অন্যদেরকে ঘৃণা করার সময় পায় না। এই জন্য তারা এক সময় আত্মশ্লাঘার হিরোশিমার পারমাণবিক বোমার মতো দানবিক প্রতিহিংসাপরায়ণ হয়ে ওঠে, যার ফলাফল অনিবার্য মরুভূমি, যেখানে এই ক্ষীণ মানব সভ্যতা ফুটে আছে ক্যাকটাসের মতো। তাদের হৃদয় সেই মরুদ্যান যেখানে আগুনের ফুল ফোটে আর ঝরে যায় কান্নার ফোঁটার মতো। জানি না কবে থামবে তোমরা যাদেরকে আমি নিজের চেয়ে একটু কম ঘৃণা করি। জানি না কতদিন আমাকে বয়ে নিয়ে যেতে হবে এই আত্মহত্যাকারী তিমির কঙ্কাল, যার জারিত হৃদয় সব আমার মনকে লবণাক্ত করে দেয় ওসর। ওহ, একটা স্পোর্টস কারের জন্য মাকে বেচে দেবার গ্লানি আমাকে কোনো দ্রুতগতির আস্বাদ মুছে দিতে পারে? কত দ্রুত ছুটে গেলেই ভুলতে পারি মাটির সেই ঘ্রাণ। আহ, বস্তু পূজা, আমাকে বলি দাও নির্বস্তু কুচত প্রেতের উৎসবে। ওরা আমার মাংস গোগ্রাসে খেয়ে যাক, আমার শরীরের উপর নেচে যাক, যত সময় না শেষ মানুষটার মৃত্যু হয়। এবার আমি থামলাম। তোমাদের রানী নামক ডাইনির প্রাসাদের সামনে ঘ্রাণ পেলাম মাংসের, পুরা মাংসের, বলি দেওয়া শিশুদের মাংসের কাবাবের। রাজগায়ক হবার লোভে বললাম, দারুণ এই ঘ্রাণ। আর ডাইনিকে খুশি করার জন্য গেয়ে উঠলাম এমন সব গান, যে গান আমি নই, যে গান নয়, বরং যে গানগুলো সেই ড্রাকুলার মতো নার্স
যারা প্রেতশক্তির কবলে পড়ে গভীর রাতের ইনকিউবেটর শুয়ে থাকা শিশু আর কোমাতে শুয়ে থাকা বৃদ্ধদের অক্সিজেন মাস্ক খুলে দেয়। সেই নার্সগুলো নগ্ন হয়ে নাচে আমার গানের তালে। ওহ, আমি সেই অভিশপ্ত গায়ক যার মায়ের উচিত ছিল জন্মের সাথে সাথেই মেরে ফেলা, কিন্তু মা তো ঘৃণা করে জীবনবোধে তাড়িত মানুষকে, কোনো প্রাণকে নয়। প্রাণ তো স্বপ্নের মতো, যে কারো দেখিয়ে দেয়া পথ ধরে চলে না, সে চলে তার নিজের দেখানো পথে। এসব থেকে পালানোর চেষ্টাও করেছি অনেক। অজস্র পর্বতের শিখর আমার ভেতর থেকে উঠে যেত আকাশের দিকে। অজস্র ঈগল তাদের ছায়া ফেলে উঠত সেই শিখরে। আমার নিজেকে মনে হতো সেই সব ঈগল। কিন্তু কিন্তু এই যে সমতলে পড়ে থাকা দানার লোভ, এই যে ঈগলের সঙ্গিনী হতে চাওয়া ঈগলিনীরা, যারা সব ভূতগ্রস্ত আর বিচিত্র নকল ডানায় সাজিয়ে তোলে, তাদের কাম থিকথিকে দেহ তাদের দুর্নিবার আকর্ষণে উঠে যেতে পারেনি সেই শিখরে। ঠিক এই জন্য আমার প্রতি ঘৃণা বেড়ে যাচ্ছে প্রবল। আমি জানি এই জন্য একদিন নিজেকে ঝুলিয়ে দেব মহাকাশের সিলিং থেকে, এসিড দিয়ে ঝলসে দেব আমার ভেতরে ঘুমিয়ে থাকা সমস্ত ভ্রূণদের, যাদের আসার কথা ছিল আগামীকাল। সেই সব সন্ন্যাসীরা কোথায়, যারা তাদের জ্যোতির্ময় দেহ থেকে জোনাকিদের ছেড়ে দেয় অন্ধকারে, আর বিষে জর্জরিত পাপাত্তারা যারা নিহারিকার বলয়ে উজ্জীবিত করে? কোথায় সেই সব সন্ন্যাসীরা এখন, যাদের দেখি এরা আমার মায়ের মতো নয়, এরা রাক্ষসী, আমাদের রক্তপান করার জন্য সন্ন্যাসীর রূপ ধরে আছে? প্রেম যাদের কাছে সেই কসাইখানার চাবি। সাপের কুণ্ডলীর মতো ধর্মতীর্থগুলো দেহের আড়ালে লুকিয়ে রাখে চিতাবাঘ, নিজেকে দেখায় আদরে বেড়াল। তুমি যখন তার কাছে যাবে, বিড়াল থেকে রূপান্তরিত হবে চিতাবাঘে, তোমাকে গ্রাস করবে এক লহমায়, ঢেকুর তুলবে যার দুর্গন্ধ থেকে ঈশ্বরও থাকে বহু দূরে। তোমরা নিশ্চয়ই সেই সব বিশ্ববিদ্যালয়গুলো চেনো, যারা তোমাদের শেখায় বস্তু পূজা ও দাসত্ব। তোমরা নিশ্চয়ই তার শিক্ষকদের চেনো, যারা শয়তানের নিজ হাতের কানের পুতুল। তোমরা নিশ্চয়ই চেনো সেই সব আদালত ঘর, শয়তানির নিমিত্তে মাপে দেবদূতের অপরাধ, আর নিজেদের শয়তানি লুকোতে নিশ্চিত করে তাদের মৃত্যুদণ্ড। এমন সব স্থানের প্রতি বিশ্বাস ও আস্থার জন্য নিজেকে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে যেতে রাজি আছি। কেউ যখন সিলিং থেকে ঝুলে আত্মহত্যা করে, মনে হয় সে তার নিজেকে হত্যা করার অপরাধে ফাঁসিতে ঝুলে আছে। মানুষের কাছে মানুষের মহাসময় আসলে কি চায়? কি খুঁজে নিতে চায় যা তার ছিল না? না, এমন কোনো কিছুই নেই। সমুদ্র যখন কোনো জাহাজকে ডুবিয়ে নেয়, তখন তো আর বলা যায় না সেই জাহাজের ভেতর থাকা অমূল্য মণিরত্নের লোভে সাকর্তা করেছিল। বরং সমুদ্র নিজেই জানে কোথা থেকে সে চুরি করে নিয়ে যাচ্ছিল এইসব মণিরত্ন, যা ফেলে উঠে এসেছিল মুখবন্ধ ঝিনুকের বিষের ভেতরে। কোথায় থামবে এই সব জলদস্যুরা? কোথায় থামবো আমরা? থামার আগে ঠিক কতটা ফুলে উঠব আমরা? এই যে অজস্র মণিরত্নে মানুষ ফুলে ফেঁপে উঠতে চায়, মনে হয় মরার পর একটা লাশও এভাবে ফুলে ফেঁপে ওঠে না, অপেক্ষায় থাকে শকুনের বা ছোট কীটপতঙ্গের। তোমরা কি জানো সেই কীটপতঙ্গ বা শকুন তোমরা নিজেরাই, যারা তোমাকে দ্রুত নিঃশেষ করে তোমার পাপ, গ্লানি ও লজ্জা থেকে তোমাকে মুক্তি দিতে চায়? আমি জানি আমাদের নিজেদের প্রতি নিজেদের প্রেম সেই কীটপতঙ্গের প্রেমের মতো। পুরোহিতগুলো কোথায় থামবে? কোথায় থামবে এই সব হায়েনার মতো রাষ্ট্রনায়কেরা? কোথায় থামবে এই বিরাট বিরাট নরক কারখানার মালিকেরা? কোথায় থামবে এই স্পোর্টস কার, যার জন্য থামিয়েছিলাম মায়ের অশরীর হৃৎস্পন্দন? আমি ভয়ঙ্করভাবে ঘৃণা করি আমাকে। এই কাজটা যখন করছি
তখন আমার উদ্ধারের আর কোনো পথ নেই, এবং পৃথিবীর অবর্ণনীয় নরকের সড়কে আমার লাশের মতো ছুটে যাচ্ছে সেই স্পোর্টস কার, মায়ের লাশের মতো সেই স্পোর্টস কার। জানি না তাকে থামানোর কি উপায়, যত সময় না চিতাবাঘের মতো চাকার নিচে সে সবাইকে পিষে দেয়। আত্মপ্রেম জিনিসটা কি, যা নিশ্চিত করে সবার আত্মঘৃণা বা আত্মগ্লানি? কসাইখানার সেই পশুর রক্তের মতো, যা একসময় ঈশ্বরের পবিত্র রক্ত ছিল, আর এখন তা নর্দমার আবর্জনা, যা মাছিদের ক্ষুধা মেটানোর খাদ্য। মানবপ্রেম কি, যা তোমাকে আর তুমি হতে দেয় না, এবং তুমি অন্যের দেহের মাপে তোমার জামা বানিয়ে নাও? কাকে তোমরা বলো সাম্য? অসম ব্যক্তিদের নিজেদের এক আকারে থাকার কোনো জাদুদণ্ড, অথবা চিড়িয়াখানার সব প্রাণীর খাঁচা যেমন একরকম? শোনো, তোমাকে শোনাচ্ছি, তোমরাও শোনো। মানুষের সাম্য কোনোভাবেই আসবে না যদি তারা ব্যক্তিগতভাবে সেই চড়ুই ওঠার সামর্থ্যবান না হয়। তোমার উচ্চতার তারতম্যের উপর নির্ভর না করে সমুদ্রের গভীরতা, বরং তুমি তোমার খুঁজে আনা গভীরতা বোধ দিয়ে সমুদ্রের সমান গভীর হতে পারো। আর আমি কে? সে কে? অন্য কেউ কে যে তোমাকে উদ্ধার করবে? তোমার হয়ে কেউ তো জন্ম নেয়নি। যদি উঠতে চাও ইগলের মতো, তবে তোমাকেই তোমার আত্মার থেকে পালক নিয়ে সুনিপুণ কারিগর হয়ে বানিয়ে নিতে হবে ডানা। অন্যের ডানায় ভর করে নিশ্চয়ই আকাশের চড়ুই উঠতে পারবে না। এমনকি নয় ইকারুসের জন্য বানানো তার পিতার ডানা দিয়েও। সূর্য ঠিকই জানে কার ক্ষমতার কতটুকু সে নিজে ব্যয় করেছে। তুমি তো সূর্যেরই ক্ষমতার ফলাফল। তাই সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে নিচে, গলিয়ে দেবে তোমার সব ডানা। ওহ, নকল ডানা। আমাকে প্রচণ্ড ঘৃণা করি এই পিতা নির্ভরতার জন্য, আর আমার পিতার প্রতি, আর সেই পিতার তার পিতার প্রতি নির্ভরতায়। এভাবে সবাই কারো না কারো প্রতি নির্ভরশীল, এবং শূন্যে ভেসে আছে যে কোনো মুহূর্তে পাতালে পতিত হবার জন্য। যেমন আমি পতিত এই বস্তুপুঞ্জের ভেতর বস্তুপূজার মন্দিরে। যারা আমাকে গোগ্রাসে গিলে বদহজমে বমি করে দিয়েছে এই স্পোর্টস কারের ভেতরে, আমি ছুটে চলছি আমার মায়ের শবের মতো জীবনের মহা শ্মশানে। কাদের সাথে আমার এই প্রতিযোগিতা? কার সাথে জিততে চাই? নিজের পরাজিত দানবের সাথে? কাকে আমি শাসন করতে চাই? নিজেকে করতে পারি না বলে? নিজে যখন গিলোটিনে চড়াতে চাই, বস্তুপুঞ্জরা আর সাড়া দেয় না। তারা জানে আমার প্রাপ্য শাস্তি আরও অনেক বাকি, যা মৃত্যুদণ্ড দিলে অসমাপ্ত থেকে যাবে। আমি কি এখন শিশুর মতো মাকে ডাকতে পারি? আমি কি এখন মনে করতে পারি মাটির মতো সেই মায়ের ঘ্রাণ? না, তাহার সম্ভব নয়। তাকে যে বাজারের মতো এক কসাইয়ের কাছে বেচে দিয়েছিলাম, কসাইরা সেই মাংস এত সময় কেটে টুকরো টুকরো করে বেচে দিয়েছে তোমাদের কাছে, যা এখন তোমাদের পেটে হজম হচ্ছে নিরালায়। তারপর মেলাবে স্পোর্টস কারের গতিতে গা ছমছমে শূন্যতায়।